नबी का नाम लिख देना, खुदा का नाम लिख देना, नबी का नाम लिख देना, खुदा का नाम लिख देना, नबी का नाम लिख देना, जहां पर कुफ्र लिखा हो, जहां पर कुफ्र लिखा हो, वहां इसे नाम लिख दे। नारे तकबीर, दोनों हाथ उठा, नारे तकबीर, नारे रिसालत, इस्लाम, सुन्नी मुसलमान। जहां पर कुफ्र लिखा हो, वहां इस लाम लिख देना। बस एकटार छंद हबे मन का बाते, आशा करी दिलो दिमाग खुशी ते झुम्बे, पूरा मजमा बोलून सुभान अल्लाह। के वहाबी और नजदी को अगर घर से भगाना हो, वहाबी और नजदी को अगर घर से भगाना हो, वहाबी और नजदी को अगर घर से भगाना हो, तो अपने घर के दरवाजे पर, तो अपने घर के दरवाजे पर रजा का नाम लिख देना। आला हजरत, फैजाने आला हजरत, तो अपने घर के दरवाजे पर रजा का नाम लिख देना। जहां पर कुफ्र लिखा हो, वहां इस लाम लिख देना। मौजी हजरत, आमादेर मुद्धे आसमानेर नीचे जमीनेर उपरे अल्लाह पाकेर बंदा बंदी अनेक, कौरी दिल चाहिए, ईमान बोलछे कि जिक्रे नबी होक, नबी मुस्तफार सौंदर्य बयान होक, आका मौलार जिकिर ओ आजकार होक, तो आमरा सुनबो ईमान ताजा होबे, ईमान रोशन होबे, बुराई थेके बाँचबो এবং ভালাইর সওয়াবে আমরা নিজের ঝোলা পরিপূর্ণ করব। ফের আমাদের মধ্যেই এমনই লোক আছে চাইছে যেন নাই হোক, নবী পাকের জিকির না হোক মিটা যাক, আকা মওলার চর্চা না হোক বন্ধ হয়ে যায়। দুই ভাগে কিন্তু বিভক্ত হচ্ছে নিজকে নবীর উম্মত দাবি করনে বালা, যারা আওয়াম পাবলিক জনসাধারণ, ইনারা কিন্তু ঝামেলাই পড়ে যাচ্ছে যে কার উপরে ইয়াকিন করব, কার উপরে বিশ্বাস করব। তো একজন বলছে কি চলো দেখ লেতে হ্যায় কি জো লোক বয়ান করতে হ্যায় কি জিক্রে নবী হো ও কৌন হ্যায়, আর জো বয়ান করতে হ্যায় কি জিক্রে নবী না হো ও কৌন হ্যায়। যে বলছে নবী পাকের জিকির হোক ওই ব্যক্তি গনে রাখে, আর যে বলছে রসুলুল্লাহর জিকির মিটে যাক ওই ব্যক্তি গনে রাখে।
तो क्यासरपुर वाला नजर करे देखे जे दुटाई आलिमेर दल दुटाई काफेला मौलाना गण दुटाई निज के आलिमेर दल बोलछे आर दुजोनी पक्का सक्का नमाजी बोलछे एरा तो चोर नय एरा तो लुटेरा नय तो कार उपरे यकीन करब कार उपरे भरोसा करब ओ अल्लाहर बंदा चखुर खूब टेंशने पड़े जाबेन तो अपनी स्वयं अल्लाह की जिज्ञासा करें खुदा तू ही बता किस पर यकीन करूं किस पर भरोसा करूं। दो काफिला नजर आ रहा है एक जिक्र नबी करने बोल रहा है दूसरा जिक्र नबी मना कर रहा है खुदा किस पर यकीन करूं किस पर भरोसा करूं। तो रब्बुल इज्जत इरशाद फरमाता है शर्म करो अपने आप को मुसलमान कहने वाले कभी तूने कुरान खुल के देखा नहीं कभी तूने कुरान पढ़ा नहीं तू कैसा मुसलमान है। मैं तो कब का कुरान में ऐलान कर चुका वरफान अलका ऐ मेरे हबीब हमने तेरे जिक्र को ऊंचा कर दिया हमने तेरे जिक्र को बुलंद कर दिया पता ये चला जब कुरान खोल के देखा ऐ मेरे खुदा जब तू ही खुद नबी का जिक्र को ऊंचा करने वाला है और सुन्नियों को डर नहीं सुन्नियों को खौफ नहीं इसलिए कि जिक्र मुस्तफा बंद करने वाला खुद तबाह हो और रसूल पाकेर जिक्र अजकार बंद करने वाला निजी बर्बाद होबे कारण जे स्वयं अल्लाह तो रसूल अल्लाहर प्रशंसा बढ़ा बुझते पारछेन बुझते तो अवश्य पारबेन जदि ना पारबेन तो फिर नदीम राजा फैजिए आसबेन उनी फिर कौन भाषा आमार के देशेर भाषा दे बोलबे कि तो देशेर भाषा दे बोलबे ना अब आमरा देशेर भाषा बुइला जदि बुझाइते ना पारी उ फिर विदेशेर भाषा दे कि बुझाइबे गो किछु दिन पूर्वे राजमहले सब्बीर बरकती एसेछिलो राग करिए ना हमें किच्छु बुझते पारिनी खाली एकटाई बुझते पारेछि आली आली आर किच्छु आर आमार बागानी स्टेज होयेछिलो तो एत लोक जे आमेर गाछटा सब अब सकाले बोलछि छेले पिलेके जे एत टाका खरच करलि तो कि बुझलि रे बोले बुझा बुझि फेर कि आछे आली आली बुझा बुझिर कि आछे। तो बिरादर भाईरा बापिर आमार तो आशा करी आमार भाषा आपनादेर बुझते असुविधा हबे ना ओरिजिनल सुलतान मौलवी साहेब लागछे ना डुप्लीकेट लागछे अनेक बछर पर आसलाम तो ओरिजिनली तो मने होच्छे ना जादेर ओरिजिनल मने हबे ना जखन लाम्बो टिपे टिपे देखे लिया नि बिरादर तामी बोलछिलाम के नबी मुस्तफार जिकिर हबे इसलिए दोस्तों के रबीउल अव्वल में देखता हूं तो जमी घूम रही है आसमान मचल रहा है पूछा गया जमीन इतना उतल पतल क्यों कर रही है तो जमी बोल पड़ी आज मैं रबीउल अव्वल में जिक्र नबी में मचल रही हूं। आसमान को पूछा गया बता तेरा क्या हाल है तो आसमान मचल कर बोलने लगे कि आज सब नबियों का सरदार तशरीफ ले आ रहे हैं। तो आसमान झूमबे जमी झूमबे तो हमरा तो नबीर दीवाना हमरा केन झूमबो भूलेई तो बापू आशिक रसूल बोलछे के सुन्नियतेर जान अहले सुन्नतेर पहचान इमाम अहमद रजा खान फाजिले बरेलवी अलैहि रहमत रिजवान वाले कि तुझसे और जन्नत से क्या मतलब वहां भी दूर हो तुझसे और जन्नत से क्या मतलब वहां भी दूर हो हम रसूल अल्लाह के जन्नत रसूल अल्लाह के अमरा जदि रसूलुल्लाह होते बारी तो जन्नत नबी मुस्तफा और आका मौला निजेर दीवाना गुण के कखनो
ছেড়ে যাবে না। अब नबी मुस्तफार जखन परिचयर कथा आसलो तो अनेक दूर आपनादेरके निये जाबो आर गोटा पहाड़ेर जेटा मगज सेटा टेने आपनादेर शुनाबो। भाईरा बापिरा आमार अब पूरा मजमा धीरस्थिर भावे बसुन आर मनोयोग दिए शुनुन। लिखछे किताबे सज्जदीना हजरत अबू बकर सिद्दीक रदियल्लाह ताला अनहु उनी जखन कलमा पढ़ेनी इस्लामे शामिल हननी तखनकार कथा उनी निजेर गोलाम के बोलचेन गोलाम चलो कोथाय मालिक साहेब बोले मूल के साम तिजारत करते बिजनेस करते। अनेक बार सुने जे मक्का नगर थे के मूल के साम जदि हेटे हेटे जावा जाए तो तीन मास जेते लागबे तीन मास आसते लागबे। अत दूर जाच्छेन तिजारत करते बिजनेस करते तो मूल के साम गिया बापू साम आन बिक्री करछे तो लोक जन ऐसा सय्यदीन अबू बकर सिद्दीक रदियल्लाहु ताला अनहु के बोलछेन ओगो अपनार सामान गुलोर दाम कत बोलछे यातो बोले टाका टालिन और सामान देन। तो हजरत अबू बकर सिद्दीक रदियल्लाहु ताला अन्हु बोलें निजेर गोलाम के आज के बोधाय किस्मत परिवर्तन हो जाए जय टाका दाम बोलछि दिए दिच्छे और सामान निये जाच्छे মানে দ্বিতীয়বার আর বলছে না যে কিছু একটু কম করেন এই ধারণার কোনো প্রশ্নই আসছে না। যত টাকা বলছে টাকা দিয়ে দিচ্ছে সামান নিয়ে যাচ্ছে তো মুনাফা বেশি টোটাল সামান বাপু বিক্রি হয়ে গেল টাকা গয়না দেখছে তো প্রচুর লাভ আর বেলাও ডুবে গেল। তাই হযরত আবু বকর সিদ্দিক বলেন নিজের গোলাম কে বলছেন ওগো টাকা অনেক বেলা ডুবলো এখন যাব না চলো কোন জায়গাতে রাত কেটে নি আগামী কালকে যাব এবার রাত যখন থাকবে তো জাগার প্রয়োজন। আজনবী এলাকা রাত থাকবে তো জায়গা কোথায় তো নজর করে দেখছে বাপু বহু পুরাতন একটা বিল্ডিং মহল বিশাল বড় তো সাইয়্যেদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন গোলামকে কে যাও যাও গেটে একটা গেট মান লাঠি লিয়া দাঁড়িয়ে আছে গিয়া বলো যে একটু জায়গা দিবে গো আমি আছি আমার মালিক আছে আমরা আজকে রাতটা থাকব যদি কিছু পয়সা লাগে তো দিয়ে দিব। আব উনার গোলাম যাচ্ছেন ওই গির্জা মহলের গেট মানকে জিজ্ঞাসা করতে তো গেট মানকে যা বলছে এ ভাই এত বড় বিল্ডিং এ আজকে রাত থাকবো জায়গা পাওয়া যাবে কি তো বিল্ডিং ওয়ালা বলছে যে মালিক আমি নই আমার মালিক ভিতরে আছে তো আমাকে একটু সময় দাও আমি মালিককে জিজ্ঞাসা করে আসি। ভাইরা বাপেরা মা বোনেরা ধ্যান দেন अब जिज्ञासा करते जाच्छे वो गिरजा महलेर मालिक के एतो बिरिधो एतो बयस्को तारीखी किताबे लिखछे वो महलेर जिनी मालिक और बयस लिखछे किताबे 350 बच्चो 350 বছরের বীরধ কুরসিতে বইসা আছে গেটম্যান গিয়া বলছে মালিক সাহেব
দুইজন মুসাফির আইছেন, একজন মালিক একজন গোলাম, ওরা রাত থাকার জন্য জায়গা চায়। কি বলবো ওদের, তো 350 বছরের বৃদ্ধ বলছে যাও, জিজ্ঞাসা করেছো যে বাড়ি কোথায়, গেটম্যান গিয়ে জিজ্ঞাসা করছে বাড়ি কোথায়, তো সাইয়্যেদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মক্কা নগর। গেটম্যান ঘুরা চলাল, গির্জা মহলের মালিককে গিয়া বলল যে মালিক বাড়ি হচ্ছে মক্কা নগর, বলে একবার আর যাও। ওই দুজনের মধ্যে যিনি মালিক উনাকে বলবে যে আপনার নামটা কি। ফের গেটম্যান ঘুরা আসলো, এইসা হযরত আবু বকর সিদ্দিক কে বলছে যে এবার আপনার নামটা বলেন। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গোলাম কে বলছেন যে চল, তো এর গির্জা মহলে রাত থাকব না, কোন গাছতলাতে শুয়ে থাক যাব। ওই একবার এসে বাড়ি জিজ্ঞাসা করবে, এবার এসে আমার নাম জিজ্ঞাসা করছে, তারপরে আমার বাপের নাম করবে, তারপরে আমার দাদার নাম বলবে, এটি বলতে বলতে তো ফজরের আজান হয়ে যাবে, তো শুতব কখন? তো সারা রাত খালি ওকে ঠিকানাই বলবো, চল কোন গাছতলাতে শুয়ে থাকি যাব। তো গেটম্যান বলছে যে রাগ করিয়েন না, তো বলেই দেন। তো হযরত সাইয়্যেদিনা আবু বকর সিদ্দিক রাগে বলছে নিজের নাম, যে শুনো আমার নাম আবু বকর ইবনে কুহাফা, মানে বারবার তোকে কইতে পারবো না, বাপের নাম শুদ্ধা বলে দিলে যা, মানে আবু বকর ইবনে কুহাফা, মানে কুহাফার বেটা আবু বকর, ও ঝামেলাই শেষ করে দিল। ইবনে মানে বেটা, কোহাফার বেটা আবু বকর। ও গেটম্যান শুনে যায় ওই 350 বছর বৃদ্ধকে বলছে মালিক সাহেব লোকটা তো রাইগা গেছিল, কিন্তু রাইগা বাপের নাম শুদ্ধা বুল দেছে, তো কি নাম? বলছে আবু বকর ইবনে কোহাফা। যেমনই নাম শুনেছে, ঘটনা কোথায়কার তো মুলকে সামের, ভাইরা বাপেরা আমার, ওই বৃদ্ধ বলতেছে জলদি যাও, আবু বকর ইবনে কুহাফাকে বলো একটুক জাগার কথা কেন বলছে, ওর জন্য আমার গোটা বিল্ডিং খোলা, যে কোনো জায়গাতেও থাকতে পারে। গেটম্যান গিয়া বলছে যে গোটা বিল্ডিং আপনার জন্য খোলা, যে কোনো জায়গাতে বা যে কোনো ঘরে আপনি থাকতে পারেন। তিনি চিন্তা করছেন যে জীবনে লোকটার বাড়ি দেখিনি, জীবনে লোকটাকে দেখিনি, ওর সাথে আমার কোনো পরিচয় নাই, আলাপ আলোচনা নাই, আর ফের আমার জন্য গোটা বিল্ডিং খোলা, তো নিশ্চয়ই কোনো রহস্য আছে, নিশ্চয় কোনো রহস্য লুকায়িত আছে, না তো গোটা বিল্ডিং আমার জন্য খোলা অভিমুলকে সামে। তো গিয়া দেখি, যেমনই গেলেন ও বৃদ্ধ বলছে নিজের গেটম্যানকে যে আবু বকরের গোলামকে নিয়ে যাও, ঘুমাবের জায়গা দিয়ে দাও, আর আমার বিছানার পাশে একটা আর বিছানা লাগিয়ে দাও, এখানে আমার রুমে আমার ঘরে আবু বকর সিদ্দিক ঘুমাবে। আব্বাপু পারসা পারসি দুটা বিছান, এক বিছানে ওই বৃদ্ধ, দ্বিতীয় বিছানে হযরত আবু বকর সিদ্দিক। ও বৃদ্ধকে ঘুম আসে না, একে জামি নিজের ঘরে জাগা দিলাম, যা কিছু বলবো বলার জন্য জায়গা দিয়েছি, কবে বলব? হযরত আবু বকর সিদ্দিককেও ঘুম আসে না, ই বৃদ্ধ যে নিজের পার্শ্বে জায়গা দিলে নিশ্চয় কিছু না কিছু বলবে,
तू कबे बुलबे माने दू जन की घूम आसछे ना अनेकटा रात्रे बापू ओ गभीर रात्रे बिरधु आवाज दिच्छे ओगो आबू बक्कर घुमिए गेछो नाकि बोले ना क्यों तो बिरधु बोलछे जे किछु बोलताम तोमाके तो बोलें अब बिरधु की बोलछे देखें घटना कोथाइकार तो मूल के सामने बिरधु बोलछे ओ बाबू बक्कर बोलो तो मक्का नगरे अब्दुल मुत्तालिब बुइला कोनो लोक छिलो कि बोले हैं बोले अब्दुल मुत्तालिबेर की दुईटा विवाह बोले हैं तार दुईटा स्त्री थे के कि आठ बेटा दस बेटा बोले हैं बोले छोटो बेटार नाम कि अब्दुल्ला अब्दुल्लार कॉलेजर टुकड़ार नाम कि मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम हजरत सय्यदीना अबू बकर सिद्दीक बोलें जे ठीक बोले छेन आपनि ओई बिरधु तखन बोलछे अबू बकर तुमी से ही मुहम्मदुर रसूलुल्लाह कलमा पढ़ेछो कि तुमी कि मुसलमान होयेछो तखन हजरत अबू बकर सिद्दीक बोलें जे आमाके केनो बोलछेन आमी केनो उनार कलमा पढ़ब आमी केनो मुसलमान हब तखन ओई बिरधु बापू रहस्यगुलोके खुले बोलछे रहस्य एत सुंदर जो रहस्य एत मजेदार रहस्य मुल्के सामेर घटना ओखाने तखन बिरधु खुले बोलछे ऐ अबू बक्कर सुनो हकीकते आमी एकजन मूर्ति पूजक छिलाम किन्तु आमी तौरातो जबूरेर आलिम आमी तौरातो जबूर आसमानी किताबेर आलिम ऐ अबू बक्कर सिद्दीक सुनो एक दिवस आमी जबूर शरीफ खुइला देखछि ओई जबूर शरीफेर मध्ये देखछि तो नबी मुस्ताफार नाम जोरे बोलुन सुभानाल्लाह आमी बुझते पारछि एटाइ तो ओई नाम जे पृथ्वीते एसे कलमा प्रचार करबे देवी देवता मिसमार होया जाबे इस्लामेर डंका बाजबे आमी किन्तु रागे अबू बक्कर नामे मुहम्मदी जबूर शरीफ थेके उठिये दिलाम ना थाकबे ना केउ देखबे नामे मुहम्मदी उठिये दिलाम आर किताबटाके बंद कइरा राखलाम तार परे दिन आबार जखन किताब खुलछि देखछि जानो नबी मुस्ताफार नाम दू जायगाते आमार राग होच्छे जे नामटा आमी मिटाच्छि बेड़े केन जाय दू जागा थेके नामे मुहम्मदी उठिया निलाम किताबटा बंद राखलाम तार पारे दिन किताब खुले देखछि जानो चार जगते नबी मुस्ताफार नाम ऐ अबू बक्कर आमी नबी पाकेर नाम मिटाइताछि नाम बेड़े चइला जाय रात्रि बेला बिछानाते शुइया आछि चोख दुटी लेगेछे स्वप्न जोगे सुनते पाच्छि के जानो आवाज दिच्छे ओरे अल्लाहर बंदा तुमी नबी मुस्ताफार नाम मिटाते मिटाते निजी मिटा जाबे किन्तु नबी मुस्ताफार नाम कखनो मिटबे ना आमी नबीर नाम मिटाते मिटाते निजी मिटे जाबो किन्तु रसूलुल्लाहर नाम कखनो मिटबे ना एटा आमार काने आवाज आसलो ए अबू बक्कर सुनो ओई जाबुर शरीफी पढ़ेछि आमी जिनी नबीर पहला खलीफा हबेन उनार नाम अबू बक्कर इब्ने कुहाफा
ए आबू बकर तुम्हारी तो नाम लिखा छे तुम्ही तो नबीर पहला खलीफा। हजरत अबू बकर सिद्दीक बोलें आमी मानते तैरी नई। তখন ফের ওই বৃদ্ধ বলছে যে আমি এটাও পড়েছি যে আবু বকর ইবনে কুহাফা নামও হবে আর দাহিনা পেটের নিচে জাঙ্ঘের উপরে কালো রঙের তিল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাইয়্যিদিন আবু বকর সিদ্দিক যখন কাপড়টা একটু আলগিয়া দেখছেন তো ঠিক বন্ধুগুলো আমার কালো রঙের তিলও মজুদ আছে। উনি তখন বুঝে নিলেন যে সত্যি আমি নবীর পহিলা খলিফা। কবে সকাল হবে যে আমি মক্কা নগর যাব। সকাল হয়ে গেল মক্কা নগর চলে আসলেন তো উনার স্ত্রী বলছেন স্বামী গো মুখ হাত ধুয়ে এলেন একটু খাবার দিচ্ছি খেলেন। তো হযরত আবু বকর সিদ্দিকের চোখ মুখ খুব ভারী। তুনার স্ত্রী বলেন এমন কেন করছেন বলুন তো চোখ মুখ কেন আপনার ভারী কি আপনার দিল চাইছে বলেন। বলে ওগো এমন একটি কথা শুনে আসলাম কিন্তু আমাদের দেশে না মুলকে সামে। বলে কি কথা? বলে আমি নাকি নবীর পহিলা খলিফা আমার নাম নাকি জাবুর শরীফে লেখা আছে আমি মুলকে সামে শুনে আসলাম তাই আমি ভাবছি এটা কি সম্ভব এটা কি হতে পারে। তো সাইয়্যিদিন আবু বকরের স্ত্রী তখন আওয়াজ দিচ্ছে এই মেরে শৌহর ঘাবরানা নহীঁ আব এইসা কিজিয়ে চলে যাইয়ে মুস্তাফা জানে রহমত কে চৌখট মে যাকর ওয়াহা হাজিরি দিজিয়ে ওহি পতা চল জায়েগা কে নবী হাই কি নহীঁ আখরি নবী হাই কি নহীঁ আগর ও হকীকত মে খোদা কে নবী হ্যায় খোদা কা পয়গম্বর হ্যায় তো মুল্ক কে সামনে জো আপকে সাথ ওয়াকিয়া পেশ আয়া সব কুছ মুস্তাফা জান। বলে আপনি রসূলুল্লাহর দরবারে যান সত্যি যদি উনি আল্লাহর নবী হন তো মুলকে সামনে কি ঘটেছে আপনার সঙ্গে সব কিছু উনি জানছেন। আর যদি উনি মুলকে সামের কথা মক্কা নগর থেকে বলে দেন তো শুধু আপনি কেন কালমা পড়বেন আমিও কালমা পড়ে নেব। আর ঘটনা কোথায়কার তো মুলকে সামের নবী আমার আছেন কোথায় তো মক্কা নগরে। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তুমি ঠিক বলেছো আমি নবী মুস্তাফার দরবারে যাব ওখানে গিয়ে কিন্তু আমি মালুম করে নিব। ভাইরা বাপেরা মা বোনেরা আমার আমরা কত কিসমতওয়ালা আমরা কত ভাগ্যমান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার দরবারে হাজির ভিতরে কিন্তু যাচ্ছেন না দরওয়াজাতে দাঁড়িয়ে আছেন নবী মুস্তাফা জানে রহমত। হযরত আবু বকর সিদ্দিকের দিকে নজর করে দেখলেন আর দেখা নবী আমার বলছেন ওগো আমার আবু বকর তুমি দরওয়াজাতে কেন দাঁড়িয়ে আছো ভিতরে এসো আমি তো তোমারই অপেক্ষা করতেছি। উনি দরওয়াজাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন আকা কলমা তো পড়িনি কিন্তু পড়ে নিব ইসলামে শামিল হইনি কিন্তু হয়ে যাব কিন্তু আকা আমার একটা আরমান আছে। তো কি আরমান বলো? বলে ইয়া রাসূলুল্লাহ আমি কলমা পড়ার পূর্বে বাস একটা মুজিজা দেখতে চাই। তো মুজিজা কাকে বলে? যদি কোনো পীর বুজরুগ গুপ্ত রহস্য বলে দেন ওটাকে কারামাত বলে আর যদি কোনো নবী বলে দেন তো ওটাকে মুজিজা বলে। তো সাইয়্যিদিন আবু বকর সিদ্দিক বলছেন আকা কলমা পড়ার পূর্বে হুজুর বাস একটা মুজিজা দেখতে চাই। দয়ার নবী রহমতে আলম আমার আপনার প্রিয় নবী
मुस्की मेरा की बोलचेन ऐ अबू बकर तुम्हीं ये चाइतर की बड़ो मौजेजा देखवे तुम्हाके मुल्के सामने गिरजर मालिक की बोलेनी जे तुम्हीं अमर पहला खलीफा तुम्हाके की गिरजर मालिक बोलेनी जे तुम्हार दाहिना पेटर नीचे कालो रंगेर तीन रोया छे तुम्हीं ये चाइते बड़ो मौजेजार की देखवे मक्का नगरे बसे बसे नबी अमर मूल के सामेर कथा बोल चेन तो क्या सुरपुरे कथा बोलते बर्बन ना मन खराब हो चेन कि देखे तो रुको मिला जे अपना हकीकत है क्या सुरपुरे रुकूं तो मने है ना क्या सुरपुरे लोग तो खूब जज्बा वाला अमी बाप जोन में साढ़े चार घंटा जीवनी को ही नहीं एक क्या सुरपुरे को ही ते আর জীবনী বলে যখন পিছনে শুকছি তো হাত পা ধরে ভূতের মতো ছুটা ছুটা পড়ে আছে এরকম সাড়ে চার ঘন্টা বাবু এখানে আছে এই লোকেরা পরিশান করে দেবে বিরাদার ভাইরা বাপেরা আমার তো মুলকে সামের কথা নবী আমার মক্কা নগর থেকে বলছেন সত্যিকারি মুস্তাফা জানে রহমত রহমতের নজরে আমাদের দেখছেন এবং বাপু আমাদের দিলের কথা নবী মুস্তাফা জানছেন এতে কোনোই সন্দেহ নাই বলেই তো যারা আশিকে রাসূল যারা দিওয়ানাই রাসূল ওরা কিন্তু সব সময় বলে চলতে ফিরতে গুনগুন করে গায় নবীর ইশক ও মুহাব্বতে ডুবা বলে আমি যে তোমার দিওয়ানা ও গো সাহেব মদিনা আমি যে তোমার দিওয়ানা ও গো সাহেব মদিনা তোমারই মতো দয়ার নবী আর যে পাবো না তোমারই মতো দয়ার নবী আর যে পাবো না আর যেখানে রাসূলুল্লাহ যেখানে রাসূলুল্লাহ সেখানে যে আল্লাহ যেখানে রাসূলুল্লাহ সেখানে যে আল্লাহ ই কথাটি মিথ্যে নয় কুরআন খুলে দেখো না ই কথাটি মিথ্যে নয় কুরআন খুলে দেখো না আমি যে তোমার দিওয়ানা ও গো সাহেব মদিনা তোমারই মতো দয়ার নবী আর যে পাবো না নারে তাকবীর হাত উঠিয়ে বলুন নারে তাকবীর নারে রিসালাত নারে রিসালাত ফয়জানে কুরআন নারে তাকবীর নারে রিসালাত বিরাদার তো আমাদের সুন্নি মুসলমানের আকীদা যে বিশ্বের যে কোনো কোণাতে থাকি না কেন দয়ার নবী আমাদের দেখছেন এবং আমাদের মহাব্বত ভারী আওয়াজ নবী মুস্তাফা শুনছেন বলেই তো উনি মক্কা নগর থেকে মুলকে শামের কথা বললেন আব্বাপু রাসূল আজম সরওয়ারে কায়নাত উনি যদি গুপ্ত কথা বলতে না পারেন আচ্ছা আপনারা বলুন আর উনি যদি গুপ্ত দুর্কার জিনিস দেখতে না পান তো ভাইরা বাপেরা আমার আপনারাই বলুন আর বিবেক বিবেচনা করুন যে এটা কি করে হলো এটা কি করে মানা যাবে ভাইরা লিখছে কিতাবে যে হযরত সাইয়্যিদিনা ইমামে হাসান আলী মুকাম নওয়াসায়ে রাসূল নবীর কলেজার টুকরা
तो निजेर गोलाम के निया उनी मदीना तैयबार सफरे बेरिये छेन एग्जाम्पल दिच्छी बुझाबार जन्य तो बेरिये छेन बापू तो गेराम थेके बेरिये गेछेन आर माठेर मध्ये जाया अचानक इमामे हसन किन्तु बसे जाए तो गोलाम बोलछे हुजूर माठेर मध्ये केन बसलेन गेराम छेड़े चले आसलेन जे और गेराम तो अनेक दूर आछे तो माठेर मध्ये गोलाम बोलछे जे हुजूर एखाने ना बसे नहीं चलुन तो इमामे हसन बोलछेन ओगो आमी एकटु एखाने बसे आराम करछि তুমি আমাকে একটু সরিষার তেল এনে দাও আমি মাথায় লাগাবো তো গোলামের দিলটা কি বলবে বলেন তো জি কোন ঝামেলাই পড়নু এই মাঠের মধ্যে সরিষার তেল আমি কোন জায়গা থেকে আনব কিন্তু মালিক আদেশ করছে গোলামের তো উপায় নাই বলে ঠিক আছে হুজুর তো আমি এদিককার গেরামটা যাচ্ছি সরিষার তেল নিয়ে আসছি तो इमामे हसन नवासाई रसूल बोलचेन ना एदिक कर गेराम जाओ और सोरी सर तेल आने तो गोलाम अनुभव करे देखे एदिके जदि हाइटा जाए तो डेढ़ घंटा जाइते लागबे डेढ़ घंटा आसते लागबे तीन घंटा और एदिके जदि तेल आनते जाए तो जाइते तीन घंटा लागबे फिर आसते तीन घंटा तो आसा जावा छय घंटा কাছে যেটা আছে এদিকে যাব তো গোলাম বলছে হুজুর এদিকে যাব তো যাইতে ডেড় ঘন্টা বলে ঠিক আছে আর এদিকে যাব জোরে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ভাইরা বাপের দিকে ধ্যান দেন তো বলছে হুজুর এদিকে যাব তো যাইতে ডেড় ঘন্টা বলে ঠিক আছে আর এদিকে যাব তো যাইতে তিন ঘন্টা বলে ঠিক আছে তো হুজুর ঘুরে আসব তো ফের তিন ঘন্টা বলে হ্যাঁ তো আসা যাওয়া ছয় ঘন্টা বলে হ্যাঁ আর এদিকে যাব তো আসা যাওয়া তিন ঘন্টা বলে অবশ্যই তো হুজুর এদিকে যাচ্ছি বলেন না এদিকে যাও তো গোলামের মাথা খারাপ হবে নাকি যে আসা যাওয়া তিন ঘন্টা বাদ দিয়ে আমাকে ছয় ঘন্টার দিকে পাঠিয়েছে আজকালকার যদি পীর মুরিদি থাকতো তুই চট করে বলে দিত দূত পীর মুরিদি ছুটিয়া নিব এই কোন হুজুরের মুরিদ হইছি গো একটুকু আন্দাজ নেই যে তিন ঘন্টা আসা যাওয়া বাদ দিয়ে আর আমাকে ছয় ঘন্টা দড়াইছে কিন্তু দেখেন নবাসাই রসুলের গোলাম বলে ঠিক আছে হুজুর যেটা আপনি বলছেন ওটাই আমি এদিকে যাচ্ছি এই ছেলের এদিকে দেখো আপ যখন গোলাম যাচ্ছে বন্ধু আসা যাওয়া তিন ঘন্টা বাদ দিয়ে আসা যাওয়া ছয় ঘন্টার দিকে যায় গোলাম কিন্তু ভাবছে এমন কেন করলেন আজকে হুজুর আমাকে আসা যাওয়া ছয় ঘন্টার দিকে কেন পাঠালেন মন তো বাবা ভালো করে না অল্পটুকু দূর গিয়েছে আর একটি তিন মোহনি রাস্তা ওখানে একটা আজনাবি লোক বইসা আছে লোকটা জিজ্ঞাসা করছে বগো তুমি কোথায় যাচ্ছ ইমাম হাসানের গোলামকে বলছে যে তুমি কোথায় যাচ্ছ তো গোলাম তো বাপু আগে থেকে রাইগা আছে চট করে বলছে যে তোর চোখ নেই তুই দেখতে পাইস না যে এদিকে যাচ্ছি তো লোকটা বলছে রাগছে কেন কি কাজে যাইছো তুমি এদিকে এবার কিন্তু গোলাম আরো রাইগা যায়
তুই আমার মালিক তোকে খতিয়ান দিতে হবে মানে তিন ঘন্টা বাদ দিয়া ছ ঘন্টা মিজাজ তো গরমা আছে লোকটা বলছে রাগিও না বইলা দাও বলে বইলা দিলে কাজ করতে পারবে নাকি বলে বলো দেখি বলে নবাসায় রাসূল আছেন নবী পাকের বড় নাতি ইমাম হাসান আলী মোকাম আচানক উনি সরিষার তেল দিবেন মাথাতে মাঠের মধ্যে উনি বললেন তাই আমি মজবুর হয়ে সরিষার তেল আনতে যাচ্ছি চট করে আজনবী বলছে যেও না সরিষার তেল আমি নিয়ে বসে আছি কি বুঝলেন গোলাম আসা যাওয়া ছয় ঘন্টা আর আসা যাওয়া তিন ঘন্টা ভাবছিল কিন্তু নবীর আওলাদকে দেখেন উনি জানছেন এদিকে যদি যায় তো আসা যাওয়া তিন ঘন্টায় লাগবে আর এদিকে যদি পাঠিয়ে দিই অল্পটুকু দূর গিয়ে পেয়ে যাবে এটা তো গোলাম জানছিল না না আমার নবীর আওলাদের নজর তো নবীর আওলাদের নজর যদি এত তীক্ষ্ণ হইতে পারে তো আমার আপনার নবীর নজর কত তীক্ষ্ণ বিরাদারান ইসলাম ভাইরা বন্ধুগণেরা আমার ভুলেই আমরা বলি যে আল্লাহকে যদি পেতে চাও তো নবী আর আলে নবীকে ধরে রাখো নবী আর আলে নবীকে যদি ধরে রাখেন তো আপনার কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে আপনার কিন্তু আখেরাত উজ্জ্বল হয়ে যাবে কারণ বাপু জীবনে অনেক গুনাহ করছি জানি না ডাগে ডাগে পদে পদে হয়তো গুনাহ করে ফেলছি এই মাজমা সেজে গিয়েছে এখানে বসে আছি তো যতক্ষণ এখানে বসে থাকবো গুনাহ থেকে বাঁচবো আর সওয়াবের হকদার নবী আর আলে নবীর কথাবার্তা শুনবো যদি নবী মুস্তাফার লব মুবারক আমাদের জন্য হিলে যায় তো হিলতে যা সময় লাগবে আল্লাহর দরবারে কবুল হইতে সময় লাগবে না মুয়াজ্জাজ যারা যারাকে আল্লাহ হাত দিয়েছে আমরা আশিকে রাসূল নবীর দিবানা তো আশিকে রাসূল যারা হাত উঠিয়া বলুন ইয়া রাসূল আল্লাহ তো আমরা সবাই রাসূলুল্লাহর দিবান ভাইরা বাপিরা আমার আর এই ভরা মজমাতে এত বড় সভাতে নিশ্চয়ই আল্লাহর কেউ না কেউ নেককার বান্দা আছেই সবাই যে গুনহেগার বলা যাবে না নিশ্চয়ই কেউ নেককার বান্দা আছে আমাদের সঙ্গে উনার হাত উঠবে তো সকলের আমিন বাপু কবুল হয়ে যাবে সকলের আমিন খোদার দরবারে কবুল হয়ে যাবে জীবনে অনেক কিছু প্রোগ্রামে বলেছি আর শুনেছি আজকে আমার মন বলছিল যে যেই বাপুদের ছেলেদের মা বেচা আছে একটা কোনো ছেলে যে আমার মা বেঁচে আছে আল্লাহ যেন আমার মাকে ভালো রাখে বুইলা কোনো যজ্ঞ বেটা ওই মায়ের জন্য ৫০০ টাকা দিয়ে দোয়া করাবে এই যে দেখেন ওদিকে এক ছেলে নারাই তাকবীর নারাই রিসালাত মায়ের দুধ পান করেছেন মা জীবিত আছে আল্লাহর কাছে দোয়া হবে যেন আল্লাহ আপনার মাকে ভালো রাখে বলেই ওখানে একজন ছেলে ৫০০ টাকা হাত উঠালো শুধু উনারই মা বেঁচে আছে আর কারি মা নাই অনেক তো ছেলেরা আছেন যত কষ্ট মাকে দিয়েছি যত আঘাত মাকে দিচ্ছি আমরা তো কষ্টের একটু কিঞ্চিত পরিমাণেও এহসানের বদলা আদায় করতে পারবো না
ছেলেরা এই যদি একটি ছেলে হাত উঠে যে আমি তো আর যাইতে পারবো না তোমার কাছে, আর যদি আমি চল যাই মাইক ছেড়া তো হবে না, কোথায় লোক আছে গো, কোন দিকে লোক আছে আমি তো দেখতে পাচ্ছি না, নাম কি গো? ঠিক আছে, বাড়ি কোথায়? খান পাড়ার একজন আল্লাহর বান্দা, 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। নাম ক্যাসরপুরে একজন আর আল্লাহর বান্দা, 500 টাকা। সুবহানাল্লাহ, আপনার বাড়ি ক্যাসরপুরের একজন আর 500 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছেলেরা যেমন কার দুনিয়া তেমন থেকে যাবে, এই সুযোগ হাত থেকে হারাইও না। আর এটা ভাবিও না যে মলবি সাহেব বললেন কে জীবিত মায়ের জন্য, তো আমার মা তো ইন্তিকাল করে গেছেন, তো আমি কি করি? আপনি দেন যেন আল্লাহ পাক আপনার মাকে জান্নাতুল ফিরদৌস আতা করে। ক্যাসরপুর একজন আর ক্যাসরপুর, আবু তাহির বাড়ি কোথায়? ক্যাসরপুরে 500 টাকা। বাড়ি কোথায়? দারিয়াপুর। এটা কি করতে এসছো বাবা? দারিয়াপুরে একটা ছেলে, 500 টাকা। ভালো আছেন? ক্যাসরপুরে আরো একজন, 500 টাকা। বেরাদার ইসলাম ভাইরা বন্ধু গণেরা আমার, চোখ দুটি যখন বন্ধ হবে না, কোথায় ক্যাসরপুর, কোথায় দারিয়াপুর, কোথায় সুজাপুর, সব থেকে যাবে। হচ্ছে না এরকম? যারা জীবিত তারা ঘোরাঘুরি করছে, যারা চলে গেল চলে গেল। কবরে গিয়া যে আপনি বলবেন যে আমি 5 লাখ টাকা দান করব, সুযোগ পাবেন না। এখন জীবিত আছেন, আপনার 100 টাকা জুটবে সেটাই করুন, কিন্তু করুন। সবাই শরীক হন, সবাই কি বলেছি? আমি আগে আপনাদের বক্তব্য শোনাবো। বেরাদারান ইসলাম, 2-4-10 মিনিটের মধ্যে এ জবান ছেলেরা, 10-20 ছেলেরা বা 25-30 ছেলেরা, 100 টাকা দেনে বালা চটচট করে এসে দিয়ে দাও তো বাপুর আমার, মোটে 100 টাকা, মোটে 100 টাকা। যদি 100 টাকার জন্য তোমাদের অসুবিধা হয় তো দিও না, আর যদি অসুবিধা না হয় তো অবশ্যই দিয়ে দিবে। কারণ যে তোমরা যে কোনো জায়গাতে বসছো, এমনি টাকা পয়সা 2-4 মিনিটে অনেক টাকা খরচ করে দিচ্ছ, আজকে তো ভরা মজলিসের দোয়া পাবে তো কেন ঘুরে যাবে? তার ছেলে 100 টাকা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একবার সবাই একইবারে মস্তির সাথে দুরূদ শরীফ পড়ুন তো, আল্লাহুম্মা, জোরে। সাতসাড়ি থেকে একজন এসে 100 টাকা। বাড়ি কোথায়? ক্যাসরপুর। ক্যাসরপুরের একজন, নাম জানি না, আকবর আলী, ক্যাসরপুরের আকবর আলী, 2000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব আকবর আলী, 2000। তোমার নানি, তোমার নানার নামে দান করলে? এটা অন্য মহিলা, শুনো শুনো, তোমার নানার তুমি কে? নাতি। তো তোমার কাছে 100 টাকা নেই? আমি তো আধ ঘন্টা পর মর যাই। ঠিকই তো, ও নানার নাতি হলো কি না? ও বলছে যে আমি আসছি, এসে দিচ্ছি, আর মনে হচ্ছে এটাকে যখন আছে নাই। রাগটা করিস না হে, যে মলি সাহেব এগুলো অপমান করে দিচ্ছে ধরে ধরে। অপমান না, এমনি তো আজকালকার ছেলেদের কাছে পয়সা খুব থাকছে। বেরাদার, আমি আপনাদের দু একটি ছন্দ শোনাচ্ছি, তারপরে বক্তব্য হবে। মা বোনদেরা আপনাদের কাছে যারা গিয়েছে, যা কিছু পারেন আপনারা অবশ্যই দিয়ে পাঠাবেন।
জোরে বলুন সুবহানাল্লাহ, একটু আর জোরে। তুমি দারিয়াপুরে না, তোমরাও চলে সেখানে, এমনি করে খুল চিত কেলে হে মহিলাদের জায়গা। হ্যালো ভলেন্টিয়ার ভাইদের বলছি, ওই আল্লাহ করবে না, স্বাস্থ্য সুস্থ মজাতে করো, বাম দিকে একটু তিরপাল দিয়ে দেন না, নালে মেয়েদের সাথে বাম দিকে স্টেটে বাম সাইডে তিরপাল চাড়িয়ে দেন না, এদিকে ছেলেদেরও অনেক জায়গা। আর ভাই বোনদের বল, ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা দাঁড়িয়ে আছো একটু বসে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ, তার জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। পারিন্দে প্যার কি বলি, আরো জোরে, পারিন্দে প্যার কি বলি, মে মিলি করি না তু পারিতে, পারিন্দে প্যার কি বলি, মে মিলি করি না তু পারিতে, মদিনে কে মিনারোহ মে কবুতর না তো পারিতে। নারে তকবীর, নারে তকবীর, নারে রিসালত, নারে রিসালত, নারে তকবীর। মদিনে কে মিনারোহ মে কবুতর না তো পারিতে, ये धरती ना तू पड़ती है, ओ अंबर ना तू पड़ते है। बाबू भालो आछेन? बाबू मोटा मोटा लागछे जी बाबा, पैसा गुलो एदिक ओदिक दान करें तेबि तो हल्का हबेन, ऐसा नय? দারুণ লোক গো, এটা কথা কেউ বলে যে সব প্যাটে খাইলেই? যাক বাবা, যাই শ্বশুরের ব্যাপার কিছু বললাম না, না বিচার করি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়ে ধারিতি না তু পারিতি হে, ও অম্বর না তু পারিতে হে, ইয়ে ধারিতি না তু পারিতি হে, ও অম্বর না তু পারিতে হে, নবী কি ইয়াদ মে সাতো সমন্দর না তু পারিতে হে, নবী কি ইয়াদ মে সাতো সমন্দর না তু পারিতে হে, মদিনে কে মিনারোহ মে কবুতর না তু পারিতে, আবু বকর ও উমর উসমান ও হায়দর না তু পারিতে, আবু বকর ও উমর উসমান ও হায়দর না তু পারিতে। আরে তকবীর, নারে তকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে ইসলাম, নবী ফাইজি সাহেব কিবলা, নারে তকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দরি, নারে হায়দরি, নারে তকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। যারা পিছনে একটু একটু আগে এসে বসে যান, যারা পিছনে আছেন একটু একটু আগে এসে বসে যান। কেউ দাঁড়িয়ে থাকবেন না, যিনার অপেক্ষায় অপেক্ষিত ছিলেন সাইরে হিন্দুস্তান আরদিল আজিজ জনাব
नदीम रजा फैजी साहेब कबीला